নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে সরস্বতী পুজোর স্পেশাল ভোগের খিচুড়ি। খিচুড়ি খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, তবে তার মধ্যে যদি শীতের কিছু স্পেশাল সবজি দেওয়া যায় তাহলে সেই খিচুড়ির টেস্ট কিন্তু আরও ভালো হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। খিচুড়ি বানাবার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে আতপ চাল এবং 1 কাপ পরিমাণে মুগের ডাল। আমি এখানে লোকাল মুগের ডাল ব্যবহার করেছি, সোনা মুগ ডাল নিইনি। আর এখানে চাল আর ডালের পরিমাণটা আমি দুটোই সমান রেখেছি। আপনারা চাইলে কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। আর আপনারা চাইলে সোনা মুগের ডাল এবং গোবিন্দভোগ চালও নিতে পারেন। এখানে আমি আর কিছু সবজি রেডি করে নিয়েছি, যেহেতু এটা সবজি দেয়া খিচুড়ি। নিয়েছি এখানে বেশ কয়েকটা ফুলকপির টুকরো, একটা মাঝারি সাইজের গাজর আমি এরকম লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলুটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি 1 বাটি মটরশুঁটি এবং 3টে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। এবার আমি প্রথমেই রান্নাটা করার আগে একটা কড়াই খুব ভালো করে আগে গরম করে নিয়েছি, তার মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়তে নাড়তে ডালটাকে আমি রোস্ট করে নেব। তবে এই নাড়াটা কিন্তু কন্টিনিউয়াস করতে হবে, তাহলেই কিন্তু ডালটা খুব ভালোভাবে ইভেনলি রোস্ট হয়ে যাবে। এখন দেখুন কিছু সময় পর আপনাদের দেখাচ্ছি ডালের যে একটা বাসন্তী কালার ছিল, এখন কিন্তু সেই কালারটা নেই, কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং ডাল থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তার মানে আমাদের ডালটা কিন্তু একদম ভালো করে রোস্ট হয়ে গেছে। তবে অতিরিক্ত রোস্ট করবেন না, সেক্ষেত্রে কিন্তু ডাল সেদ্ধ হতে সময় লাগবে এবং তাতে খিচুড়ির টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন আমি ডালটাকে নামিয়ে ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে এর মধ্যে গাজর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এভাবে লবণ দিয়ে গাজরটাকে ভেজে নিলে গাজরের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যাবে। 2-1 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে গাজরটাকে আমি ভেজে নিলাম। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। সমস্ত গাজর তুলে নেওয়ার পর এবার আলুগুলো ভেজে নেব। আবারও সেই সামান্য একটু লবণ দিয়ে একইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতে লালচে করে আলুগুলো ভেজে নেব। দেখুন আলুগুলোও লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকেও আমি তুলে রাখছি। আলুগুলো তুলে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলোকেও মিডিয়াম ফ্লেমে বেশ একটু লালচে করে ভেজে নেব। দেখুন ফুলকপিগুলোও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলোকে উঠিয়ে নিচ্ছি। সমস্ত সবজি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণে তেল দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘিটা যখন গলে গেছে এবং তেল আর ঘি খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন আমি তার মধ্যে দিয়ে দিলাম 1/2 চামচ পরিমাণে গোটা জিরে, 2টো তেজপাতা এবং 2টো শুকনো লঙ্কাগুলো আমি ফাটিয়ে নিই। এবার 30-40 সেকেন্ডের জন্য মশলাটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন, তবে আমি কিন্তু গোটা গরম মশলা দিইনি। দেখুন 30-40 সেকেন্ড ধরে ভেজে নেবার পর মশলাগুলো খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে টুকরো করে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে 2-1 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে গলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন টমেটোগুলো আগের থেকে বেশ নরম হয়ে গেছে। এখন আমি একে একে এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দেব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে আদা বাটা। এই খিচুড়ির মধ্যে আদাটা একটু বেশি করে দিলে আদার গন্ধটাতে এই খিচুড়ির টেস্ট কিন্তু খুবই ভালো হয়। এখন এর মধ্যে আমি নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন আমরা কিন্তু সবজিটা ভাজার সময়ে লবণ দিয়েছিলাম, তাই লবণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটুখানি জল দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব।
এখন দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষে গেছে। এবার ভেজে ধুয়ে জল ছড়িয়ে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে চালটাও দিয়ে দিলাম। চালটাও কিন্তু আমি আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চাল আর ডাল এই মশলার সাথে মিশিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। দেখুন চাল আর ডাল মশলার সাথে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে সমস্ত সবজিগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম মটরশুঁটি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, ভেজে রাখা গাজর। আমি কিন্তু এখন এর মধ্যে ফুলকপিটা দেব না, কেননা ফুলকপি একটু নরম সবজি, আর তার উপরে যেহেতু একটু ভেজে রেখেছি সেজন্য এত আগে থেকে যদি ফুলকপি দেওয়া হয় তাহলে কিন্তু খিচুড়ি রান্না হতে হতে ফুলকপি একদম গলে গিয়ে খিচুড়ির সঙ্গে মিশে যাবে। সেজন্য নামানোর বেশ খানিকক্ষণ আগে ফুলকপিটা দিলেই কিন্তু ফুলকপিটা গোটাও থাকবে, আবার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন সমস্ত সবজিগুলোকেও আমি চাল আর ডালের সাথে মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব, যাতে মশলার ফ্লেভারটা সবজির মধ্যেও চলে যায়। এখন দেখুন ডাল আর চালটা সবজির সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এখান থেকে এখন বেশ চটচটে আওয়াজ হচ্ছে, তার মানে এগুলো ভাজার কাজ কমপ্লিট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু এটা ভুনি খিচুড়ি নয় সেই জন্য এর মধ্যে কিন্তু মাপ করে জল দেওয়ার দরকার নেই, তবে এমনভাবে জলটা দেবেন যাতে করে এই চাল ডাল এবং সবজি সমস্ত কিছু জলের মধ্যে ডুবে থাকে। যারা ভোগের খিচুড়ি বানান তারা বলেন যে এই একবারে খিচুড়ির মধ্যে জল না দিয়ে যদি বারে বারে এতে জল অ্যাড করা হয় তাহলেই কিন্তু একটা বেশ আঠা আঠা ভাব আসে। এবার এর মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন দেখুন খিচুড়িটার যে জলটা দিয়েছিলাম সেটা ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে দেব বেশ খানিকক্ষণের জন্য। বেশ খানিক সময় পর আমি আপনাদেরকে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। এখন কিন্তু জলটা অনেকটাই টেনে গেছে, তবে খিচুড়ির চাল আর ডালটা এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। সেজন্য এখন আমি এতে আরও 1 কাপ পরিমাণে জল অ্যাড করব। তবে খেয়াল রাখবেন এই জলটা যেন কখনোই ঠান্ডা জল না হয়, এই জলটা সবসময় গরম করে অ্যাড করতে হবে। এবার এই গরম জলটা সব কিছুর সঙ্গে ভালো করে একবার একটু মিশিয়ে দিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না হতে দেব। দেখুন আরও 5 মিনিট হয়ে গেছে। খিচুড়ির জলটা ওপরে বেশ ভেসে উঠেছে। এবার আমি ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আপনাদের মনে হতে পারে যে খিচুড়ির মধ্যে যে জলটা শেষে অ্যাড করেছিলাম সেটা বেশি হয়ে গেছে, কিন্তু এই জলটা একদমই বেশি হয়নি, কেননা এর মধ্যে এখনও পর্যন্ত কিন্তু ফুলকপি আমরা দিইনি। তবে খিচুড়ির চাল আর ডাল আর তাছাড়া বাকি সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফুলকপিটা দিয়ে খুব ভালো করে খিচুড়ির সঙ্গে আর একবার একটু মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে চিনি। যেহেতু এটা নিরামিষ ভোগের খিচুড়ি সেজন্য আমি এতে একটু চিনি দিয়েছি যাতে করে টেস্টটা ব্যালেন্স হয়। তবে চিনি যদি আপনারা দিতে না চান দেবেন না, এবং চিনি কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হওয়ার পরেই দেবেন, তা না হলে এই চাল আর ডাল সেদ্ধ হতে অনেকটাই কিন্তু সময় লেগে যাবে। চিনিটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 5 মিনিট এটাকে রেখে দেব। আরও 5 মিনিট হয়ে গেছে। এখন দেখুন আগের যে অতিরিক্ত জলজলে ভাবটা ছিল সেটা কিন্তু বেশ খানিকটা টেনে গেছে। আমাদের ভোগের সবজি দিয়ে যে খিচুড়ি সেটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আপনারা এই পর্যায়ে আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা একটু চেক করে নেবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি এবং 1/2 চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। ঘি আর গরম মশলাটা খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা এর ভেতরে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। আর তারপরেই আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি ভোগের সবজি দিয়ে খিচুড়ি। তৈরি হয়ে গেল সবজি দিয়ে ভোগের খিচুড়ি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে আপলোড করা নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই খিচুড়ি আপনারা সার্ভ করতে পারেন
টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি, যে কোনো ধরনের আলুর দম কিংবা লাবড়ার তরকারির সঙ্গে। এবং এই প্রত্যেকটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে, আমি তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে।